ସମସ୍ତଙ୍କୁ ପ୍ରଣାମ ପ୍ରଣାମ କରୁଛି ଏ ଜୟଦେବର ମାଟିକୁ ଯେଉଁ ମାଟିରେ କଳା ସାହିତ୍ୟ ସଂସ୍କୃତି ନେତୃତ୍ୱ ରାଜନୈତିକ ସଚେତନତା ଏବଂ ଏକ ବିପ୍ଳବୀ ମନୋଭାବ ଭରି ରହିଥିବା ମାଟି ଏ ରାଜ୍ୟ ରାଜଧାନୀର ଏକ ଅଂଶ ସବୁଜ ମାଳିନୀ ପ୍ରଭୁ ଜଗତର ନାଥ ଜଗନ୍ନାଥଙ୍କର ଗୀତ ଗୋବିନ୍ଦର ରଚୟିତା ଜୟଦେବ ସାରା ବିଶ୍ୱରେ ପ୍ରସିଦ୍ଧ ଶିଶୁ ଅନନ୍ତ କବି ଲୋକସଭାର ପ୍ରଥମ ବାଚସ୍ପତି ଏ ମାଟିରେ ଓଡ଼ିଶାର ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀ ଏ ମାଟିର ପ୍ରଥମ ନାରୀ ମହିଳା ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀ ଏ ମାଟିରୁ ଜନ୍ମ ନେଇଛନ୍ତି ଏ ମାଟିକୁ ପ୍ରଣାମ କରୁଛି ଏ ମାଟିର ସମସ୍ତ ଜନସାଧାରଣ ବୀର ପାଇକର ଦୟା ପ୍ରସିଦ୍ଧ ଲାଭ କରିଛି ଓଡ଼ିଶାର ରକ୍ତରଞ୍ଜିତ ଇତିହାସରେ ଲିପିବଦ୍ଧ ହେଇଛି ଜୟଦେବ ବାଲି ଅନ୍ତା ଏବଂ ବାଲିପାଟଣା ଏ ମାଟି ସହିତ ମୋର ରକ୍ତର ସମ୍ପର୍କ ଯୋଉ ରବି ରାୟ ବାଚସ୍ପତି ତାଙ୍କର ଭଉଣୀ ହେଉଛି ମୋର ବଡ଼ ବୋଉ ଏବଂ ଏ ମାଟି ସହିତ ଆଜି ନୁହେଁ ମୋ ଛାତ୍ର ଜୀବନରୁ ଆଜି ପର୍ଯ୍ୟନ୍ତ ଏ ଭିତରେ 35 ବର୍ଷ ଅତିକ୍ରାନ୍ତ ହେଇଛି ଏ ମାଟିର କୋଣ ଅନୁକୋଣରୁ ସମସ୍ତ ବିଷୟରେ ମୋର ଧାରଣା ରହିଛି ଆଜି ସେ କଥା ସୁଯୋଗ ମିଳିଛି ଆପଣମାନଙ୍କ ପାଖରେ କହିବି ସବୁଠୁ ଖୁସିର ବିଷୟ ଆଜି ଆପଣମାନେ ଯେଉଁଭଳି ଭାବରେ ଭାରତୀୟ ଜନତା ପାର୍ଟି ମୁଁ ଥିଲି ଅତୀତ ଦିନରେ ଆପଣମାନେ ଜାଣିଛନ୍ତି ଜନତା ଦଳ ବିଜୁ ଜନତା ଦଳ ଏବଂ ଆଜି ଭାରତୀୟ ଜନତା ପାର୍ଟି ଏ ବାଲିଅନ୍ତା ବାଲିପାଟଣା ଗୋଟେ ଦିନ ଦିନ ବିଜୁ ବାବୁଙ୍କର ଫୁଲ ବଗିଚା ଥିଲା ଆଜି ସେ ଫୁଲ ବଗିଚାରେ ପଦ୍ମ ଫୁଟିଛି ମୋତେ ଆଶ୍ଚର୍ଯ୍ୟ ଲାଗିଲା ଯେ ଏଇଠୁ ପ୍ରମାଣିତ ହେଉଛି ଓଡ଼ିଶାର ପ୍ରତିଫଳନ ଯେଉଁଠି ବିଜୁ ବାବୁଙ୍କର ବଗିଚାରେ ବିଜୁ ବାବୁ ନିଜେ ଆଶୀର୍ବାଦ ଦେଇ ପଦ୍ମ ଫୁଟେଇ ସାରିଲେଣି ଓଡ଼ିଶାର 147 ନିର୍ବାଚନ ମଣ୍ଡଳୀ ଯିଏ ମାଲକାନଗିରିରେ ଥିବା ମୋର ଭାଇ ଯିଏ ଏକ ଶାନ୍ତ ସରଳ ମଣିଷଟିଏ ସିଏ ଏଇଠି ଆସି ପ୍ରତିନିଧିତ୍ୱ କରିଛନ୍ତି ସିଏ ଅନୁଭବ କରୁଛନ୍ତି ମାଲକାନଗିରିର ମୟୂରଭଞ୍ଜ ସୁନ୍ଦରଗଡ଼ିରୁ ପୁରୀ ଇଏ ଚାରି ଦିଗ ଆଜି ପଦ୍ମମୟ ହେଇଯାଇଛି ସେଇ ପଦ୍ମ ଭିତରେ ଅପରାଜିତା ପୁଣି ଥରେ ଉଦୟମାନ ହେବାକୁ ଯାଉଛନ୍ତି ବନ୍ଧୁଗଣ ସେଦିନ ଅପରାଜିତା ଜଣେ ପ୍ରଶାସକ ପ୍ରଶାସିକା ହିସାବରେ ଇଏ ବାଲିଅନ୍ତା ବାଲିପାଟଣାର ବିକାଶ ପାଇଁ ନିଜ ପ୍ରଶାସନିକ ଅଧିକାରକୁ ଆଗକୁ ଯାଇ ଏ ଅଞ୍ଚଳର ବିକାଶ କରିଥିଲେ ଆମେ ମଧ୍ୟ ତାକୁ ଆଖି ଆଗରେ ଦେଖିଛୁ କହୁଥିଲି 35 ବର୍ଷର ଇତିହାସକୁ ସେ ଇତିହାସର ଲିପି ରକ୍ତରଞ୍ଜିତ ଅଧ୍ୟାୟରେ ଲିପିବଦ୍ଧ ହେଇଛି ଜଣେ ଖୋର୍ଦ୍ଧା ଜିଲ୍ଲାର ଜିଲ୍ଲାପାଳ ଭାବରେ ଏ ଜିଲ୍ଲାର ସର୍ବୋପରି ବାଲିଅନ୍ତା ବାଲିପାଟଣା ବ୍ଲକର ଯୋଉ ଆଜି ଭିତ୍ତିଭୂମି ତିଆରି ହେଇଛି ସେ ଭିତ୍ତିଭୂମିକୁ ତିଆରି କରିବା ପଛର ବିନ୍ଧାଣୀ ଅପରାଜିତା ପୁଣି ମୌକା ଆସିଛି ଏଇ ପାଖ ଭୁବନେଶ୍ୱର ସହରକୁ ତିଆରି କରିବା ପାଇଁ ଆପଣମାନେ ସକାଳେ ପାଇଲେ ଭୁବନେଶ୍ୱରରେ ସନ୍ଧ୍ୟାରେ ଭୁବନେଶ୍ୱରରେ ଭୁବନେଶ୍ୱର ଆପଣମାନଙ୍କର ସହର ବାଲିଅନ୍ତା ବାଲିପାଟଣା ଭୁବନେଶ୍ୱର ଗୋଟିଏ କ୍ଲଷ୍ଟର ଭିଲେଜ କହିଲେ ଅତ୍ୟୁକ୍ତି ହେବ ନାହିଁ ତ ସେ ଭିତରେ ଆପଣମାନେ ଭୁବନେଶ୍ୱରକୁ ଦେଖିଛନ୍ତି ସେ ଜଣେ କମିଶନର ଥିଲାବେଳେ ଯାହା ଭୁବନେଶ୍ୱରର ତିଆରି ହେଇଛି ଯୋଉ
ভেন্ডিং জোন ঠু আরম্ভ করে চিত্রর শহর সবু কান্থরে চিত্র আদিবাসী কলার এবং আম কলা সাহিত্য সংস্কৃতি প্রতিফলন করেছেন। বহু জেলাপাল থিলে, বহু কমিশনার থিলে, কিন্তু অপরাজিতা ষড়ঙ্গী আসলে নয়া পরিবর্তন হল, তৃতীয় পরিবর্তন তাঙ্ক জীবনের সৃষ্টি হল। স্কুল অ্যান্ড মাস ডিপার্টমেন্টর সেক্রেটারি, আপন মানে সব স্কুলের টিচর থিলে, স্কুল থিলা সময়ের আসিবা, সময়ের যা, স্কুলর পরিবেশ কু বদলাইবা, শারীরিক স্তরের, মানসিক স্তরের, আধ্যাত্মিকতা স্তরের পূর্ণতা আনবা, শিক্ষার পূর্ণতা আনবার যে ব্যবস্থা, সে ব্যবস্থার পরিবর্তন করে এবং মা মানুষ টিচর্স মানুষ গোটিয়ে রঙরে চিহ্নট করাই দিয়ে যে ইয়ে হচ্ছে সেই গুরুজি গুরুমা যে স্কুলে পাঠ পড়া, ইয়ে এক ঐতিহাসিক পদক্ষেপ নিয়ে বহু ঘাত প্রতিঘাত ভিতরে আইনির গণ্ডির ঊর্ধ্বক যাই সমস্ত কার্য করে। পরবর্তী পর্যায়ে চতুর্থ কার্য তাঙ্কু নয়া দিশা দেখাইলা, চতুর্থ কার্য হল ভারতের যশস্বী প্রধানমন্ত্রী যেতবে দায়িত্ব নেলে এ দেশর, সেটিক বেড়ে ম্যাডাম মহোদয়া দিল্লির জয়েন্ট সেক্রেটারি এবং মোদিজীকর গোটি মিটিং রে মিনিষ্টর অফ রুরাল ডেভেলপমেন্ট এমওআরডি, সেই মিটিং রে ম্যাডাম দক্ষতা সে চিনি পারে। যশস্বী প্রধানমন্ত্রী আজ বিশ্বর গুরু, বিশ্বর নেতা এবং অখণ্ড ভারতক বিশ্বর গুরু ভাবে করা যে পরিকল্পনা নিয়েছেন, যে পদক্ষেপ নিয়েছেন, এক বিকশিত ভারত তৈরি করা যে সংকল্প নিয়েছেন, সেইভাবে জনে বর্ষিয়ান নেতা, দূরদৃষ্টি সম্পন্ন এক যুগ পুরুষ, সে চিনি পারিলে অপরাজিতা, সেইদিন চিনিলে যে তাঙ্ক মন ভিতরে আসিলা এইভাবে জনে অফিসর মো প্রধানমন্ত্রী কার্যালয়ের কাম করিবার আবশ্যকতা রয়েছে। পুনি থরে মন বদলি গলা, না না মু তাঙ্কু জনসেবারে লগাইবি এবং নিষ্পত্তি নেলে, ম্যাডাম কু ডাকিলে, কইলে তুমি ওড়িশা যাব, ভুবনেশ্বর সাংসদ ভাবরে আপন কার্য করিবে। ম্যাডাম মহোদয়ঙ্কর ইচ্ছা থিলা যে মু জেলাপাল ভাবরে কাম করিলি, আউরি তিনিটা জেলারে কাম করিছি, কিন্তু মু খোর্ধা জেলারে খোর্ধারে সেবা করিবি, খোর্ধা জেলাবাসীঙ্কর সেবা করিবি, সেথিপাই ভুবনেশ্বর সাংসদ ভাবরে নিজে নির্বাচন লড়িবা পাই আগে আসিলে এবং সেটিকে বেড়ে বিশেষ ভাবরে যদিও তাঙ্কু পরিচয় থিলা রাজনৈতিক ভিতরে সম্পৃক্তি নথিলা, ছ মাস পূর্বরু আসিথিলে, আশ্চম্বিত হেলা ভুবনেশ্বর পার্লামেন্ট সেগমেন্ট। আপন মানে জানন্তি সাতটি নির্বাচন মন্ডলীরে সাত জন বিধায়ক হি এমপি কু নির্বাচিত করে থাকে, বহুবার নির্বাচন আমি লড়িছু তিন চারিথর এবং সদাবেলে এমপি কেবে নির্বাচন কু আসতে নাই, গোটিয়ে গোটিয়ে মিটিং আটেন্ড করন্তি এবং সে নির্বাচিত হয়ে যাতে, যেটা প্রসন্ন পাঠশাড়ী এমপি থিলে আপন মানে জানিবে এবং তা পূর্বরু মধ্যে বহু এমপি অছন্তি, কিন্তু সিয়ে জড়ে নিয়ারা ময়সী মহিলা যে নিজে গোটিয়ে গাড়ি সাতটি চককু নেই যা গাড়ি বিনা চকরে ভুবনেশ্বর নির্বাচন মন্ডলী কু ঘুরি বুলিলে, সেটিকে ভিতরে লোকঙ্কর হৃদয়কু জয় কলে, অসম্ভবকু সম্ভব কলে, সাতটা সাতটা বিধায়ক গোটিয়ে দলর, সাংসদ আউ গোটিয়ে দলর হেলে,
প্রমাণিত করে দেলা ওড়িশারে পদ্ম ফুলর শক্তি, অপরাজিতাঙ্কর বাসনা লোকঙ্কু প্রভাবিত কলা। সে প্রভাবরে প্রভাবিত হই জীবনকু উৎসর্গীকৃত করিগলে কৌথিলে আমার ভাই অরবিন্দ ভাই, দিন রাতি একাকার করি দেলে, কইলে 3 লক্ষ টাকার চাকরি ছাড়লি, আউ তাঙ্কর সমস্ত দায়িত্ব ছড়ি যাইছি, পিলা মানে বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত, স্বামী মধ্য আউ গোটে জায়গায় প্রতিষ্ঠিত, মোর কিছু নাই, মো পরিবার হেলা এই ভুবনেশ্বর নির্বাচন মন্ডলীর সমস্ত জনসাধারণ, ওড়িশার সমস্ত জনসাধারণ মোর পরিবার, মু তাঙ্ক সাঙ্গরে মিশিবি, তাঙ্ক সাঙ্গরে সম্পর্ক রক্ষা করিবি, তাঙ্ক সেই মানক সাঙ্গরে দুঃখ সুখরে মু নিজকু হজেই দেবি। সেইভাবে কার্যক্রম 24 ঘন্টাকু একাকার করি দেলে, প্রত্যেক দিন কিয়ে ডাকু নডাকু সবু নির্বাচন মন্ডলীর সবু গাঁকু সবু পড়াকু আজি অতিক্রান্ত করিছন। কহুতিলে অশোক ভাই এমিতি গোটে গাঁ নাই যো অল্প টঙ্কা এমপি ফন্ডর, কো গোটিয়ে পঞ্চায়েত নাই যো পঞ্চায়েতরে এমপি ফন্ড ম্যাডামকর পৌঁছি না। ইয়ে ওড়িশারে ভুবনেশ্বর পার্লামেন্ট সেগমেন্টরে বিরল 35 বছর অভিজ্ঞতা কৌছি, মু এটি জেলা পরিষদ প্রেসিডেন্ট থিলে, আজি অছন্তি রাঘব সেটি মহোদয় তাঙ্ক সহিত মু কাম করিছি, আউরি বহুত এমএলএ থিলে থিলে তাঙ্ক সহিত মু কাম করছি, এবং যোজনা বোর্ডর অধ্যক্ষ মধ্যে মু এটি থিলে, বালিয়ন্তা বালিপাটনাকু মধ্যে মু আসিছি দেখিছি, এবং দলর ছাত্র যুব ময় এবং দল দায়িত্বরে মু থিলে, বালিয়ন্তা বালিপাটনার সমস্ত জনসাধারণকু মু দেখিছি। আজি সময় আসিছে, আপন মানে সমস্তে বিদুস্মিতা ভৌণী অছন্তি, এবং আম কৃষক মোর্চার সভাপতি মধ্যে এটি উপস্থিত অছন্তি, মামুনি ভাইঙ্কু মু স্বাগত করুছি, কৃতজ্ঞতা দৌছি, এবং মঞ্চ পছরে থিবা আম অবিনাশ বাবু যে এমপিঙ্কর প্রতিনিধি অছন্তি সে মধ্যে অছন্তি, সমস্তঙ্কু কৃতজ্ঞতা জনাউছি। চিলি ভুবনেশ্বরর 7টা নির্বাচন মণ্ডলীর 20,000 ভোট কম থিলা বালিয়ন্তা বালিপাটনারে, আজি তা প্রমাণিত করুছে, আসন্তা দিনরে 20,000 ঊর্ধ্ব ভোটরে ম্যাডামকু আশীর্বাদ দেবে, এবং আপন মানে ম্যাডাম আপন মানকর সেবা করিবে, যে সংকল্প নিয়ে আসিছন্তি সে সংকল্পকু সাকার করিবে প্রভু জগতর নাথ জগন্নাথ, যে রাম আজি ঘরে ঘরে গাঁ গাঁরে সবুয়াড়ে ব্যাপি যাইছন্তি, প্রত্যেক হৃদয়ের যেমিতি হনুমান চিনি দেলে রামর রামকর শক্তি পড়ে আছে, রামকর ফটো আসি যাইছি, ঠিক সেইভাবে প্রত্যেক মানুষের হৃদয়ের স্পন্দনরে রামঙ্কর বাণী রামঙ্কর ভাবনা চেতনা চিন্তাধারা ভারতীয় জনতা পার্টির যে ভাবনা সে ভাবনা ভরি রই যাইছি, তাহা নিশ্চিত ভাবনে জয়দেবকু জিতেবা সহিত ওড়িশার 147 নির্বাচন মন্ডলীরে যে মিশন থিলা 120 সে 120 হব, এবং ম্যাডাম 20,000 ঊর্ধ্বর ভোট নে বিজয় হবে। আজি বিজু জনতা দলের সমস্ত লোক অতিষ্ঠ, যে কথা কহুলে বাইরে যেতিকি ভোট মিলিব ভিতরে সেতিকি ভোট মিলিব, সমস্ত বিজু জনতা দলর কর্মী ভাই মানে ভারতীয় জনতা পার্টি এবং পদ্ম চিহ্নরে বিপুল সংখ্যারে 2টা ভোট দেবে, ডবল ইঞ্জিন সরকার হব, ওড়িশার ব্যবস্থার পরিবর্তন হব, ওড়িশা এক বিকশিত ওড়িশা হব, যে মোদিজীঙ্কর স্বপ্ন অছি বিকশিত ভারত তা সহিত সামিল হব, এটি কই মোর বক্তব্য শেষ করুছি, অনুরোধ করুছি সমস্তকু বিনম্রতার সহ আপন মানে সচেতন নাগরিক নিশ্চিত ভাবরে দেবে, কারণ হাটুয়া হুরুড়িলে সপ্তাহে, চাষী হুরুড়িলে বর্ষে,
ভোট রহুড়ি নেলে 5 বর্ষ। তেণুকরি এথর আপনার ভারতীয় জনতা পার্টির বিধায়ক এবং আমার সত্য প্রিয় বাবু, যে সত্যর সারথি, যে সত্যকু প্রিয়, সে আসি বালিয়ন্তা বালিপাটনার বহু সেবার জড়িত হয়েছেন, মা মানুষ যুবক মানুষ বিভিন্ন সামাজিক কার্যের সহযোগ করছেন, তাঙ্কর সম্পর্ক আজ প্রতিফলন হয়েছি বালিয়ন্তা বালিপাটনার, এবং সে ম্যাডাম সহ হাত মিলাইছেন। মু আশা করুছি সেই সত্য আউ প্রিয় সমস্ত একাঠি করবে। শেষে নিবেদন করে যাচ্ছি, ইয়ে যে গরুহাট পড়িয়া বেগুনিয়ারে থিলা এবং বালিয়ন্তা বালিপাটনারে থিলা, প্রথমে মু বিধায়ক এই গরুহাট পড়িয়াকু আগে কাটিলি, সেইটাকু কইলি প্যারেড পড়িয়া। মু আশা করুছি এ বীর মাটিরে গরুহাটর আবশ্যকতা নাই, আজ বৈজ্ঞানিক দৃষ্টিকোণর বহুত বদলি যাইছি চাষবাসর ব্যবস্থা। ইয়ে থরে সেই পল্টন পড়িয়া, পাইক পড়িয়া এবং খেলা পড়িয়া হয়েকি নির্মাণ হব। ম্যাডাম কু মোর অনুরোধ, আপন নির্বাচিত দ্বিতীয়বার হয়ে সারিলে, যেদিন ম্যাডামকর বাহারা মু ম্যাডাম কু কংগ্রাচুলেসন দেলি, কিন্তু ম্যাডাম নো আকশন ওনলি সেলিব্রেসন। আজ বাণ ফুটুলা বেড়ে মু ভাবুলি ইয়ে ভোটর কথা নুহে, ইয়ে সেলিব্রেসন হচ্ছে ম্যাডামক, তো আশা করবি ম্যাডাম মাকু পড়িয়া করবে, স্টাডিয়ম পড়িয়া করবে। এটি কই সমস্ত নিবেদন জনাই সাংবাদিক বন্ধু মানুষ কৃতজ্ঞতা দিই, এবং মোর বক্তব্য শেষ করুছি, বন্দে মাতরম, জয় হিন্দ।